আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইজি ওয়ে লার্নিং এ আবারও সকলকে স্বাগতম। আমরা আগের ভিডিওতে কিভাবে ইন্টারনেট ডিজাইন করতে হয়, সিমুলেশন করতে হয়, খুবই অল্প সময়ে কিভাবে সিমুলেশন করতে হয় সেগুলো আমরা পরিলক্ষিত করলাম, খেয়াল করলাম। আজকে আমরা এফিসিয়েন্সি, এন্টেন্যান্স এফিসিয়েন্সি এন্ড গেইন কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব। তার জন্য প্রথমে আমরা কম্পোনেন্ট যাব, ডিজাইন মোড, এন্ড আমরা সিমুলেশন অপশন থেকে ফিল্ড মনিটর, ফার ফিল্ড /RCS, সেখান থেকে আমরা জানি আমাদের মিনিমাম ফ্রিকোয়েন্সি 2 গিগাহার্টজ ছিল এন্ড আপার ফ্রিকোয়েন্সি ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি ছিল 10 গিগাহার্টজ। আমরা ফ্রিকোয়েন্সিতে ক্লিক করে স্টেপ লিনিয়ার নেব এন্ড স্টেপ লিনিয়ার আমরা প্রাথমিকভাবে 0.5 রাখতে পারি, অর্থাৎ প্রতি 0.5 ঘর, যেমন 2, 2.5, 3, 3.5 এরকম প্রতি ঘরের পয়েন্টগুলো সে মান নেবে। অ্যাপ্লাই অর ওকে। আমরা চেক করে নিই নেভিগেশন ট্রি, ফিল্ড মনিটর 2, 2.5, 3, দ্যাটস ইট, ওকে। এখন আমরা আবার তাকে সিমুলেশনে দিব। সিমুলেশন প্রায় শেষ পর্যায়ে। এই হচ্ছে আমাদের এস প্যারামিটার এন্ড আমরা এফিসিয়েন্সি 1D রেজাল্ট, এফিসিয়েন্সি, টোটাল এফিসিয়েন্সি দেখব। এফিসিয়েন্সি মূলত এখানে আমাদের ডিবি তে আসছে, ডিবি থেকে আমাদের এটা লিনিয়ারে নিতে হবে, অর্থাৎ পার্সেন্টেজ আকারে এফিসিয়েন্সি যেহেতু আমরা জানি, সুতরাং 1D প্লট এন্ড এখান থেকে লিনিয়ারে প্রেস করতে হবে, ডিবি লিনিয়ার। আমরা দেখতে পাচ্ছি অ্যাটেন্ডেন্স এফিসিয়েন্সি 5.5 গিগাহার্টজ একদম সর্বোচ্চ, অর্থাৎ প্রায় 46 or 48% হবে। অ্যান্টেনা খুব একটা ভালো এফিসিয়েন্সি দিচ্ছে না, অর্থাৎ এটা অ্যান্টেনা হিসেবে কাজও করবে না বলতে গেলেই চলে। আর the রেডিয়েশন এফিসিয়েন্সি দেখি, লিনিয়ার সেম। এখন আমরা গেইন নির্ণয় করা শিখব। গেইন নির্ণয় করতে হলে প্রথমে আমাদের পোস্ট প্রসেসিং, সেখান থেকে রেজাল্ট টেমপ্লেটস যেতে হবে। প্রথম ড্রপ ডাউন বক্স থেকে আমাদের ফার ফিল্ড অ্যান্টেনা প্রপার্টিজ এন্ড সেকেন্ড বক্স থেকে আমাদের ফার ফিল্ড রেজাল্ট, ম্যাক্স গেইন ওভার ফ্রিকোয়েন্সি নেব। ওকে, আমরা এটা ইভালুয়েট করব। ক্লোজ। তাহলে আমরা টেবল এখান থেকে 1D রেজাল্ট, ম্যাক্স গেইন ওভার ফ্রিকোয়েন্সি, আমাদের গেইন আমরা এখান থেকেও দেখতে পাচ্ছি। গেইন এখানে খুব অল্প পরিমাণ পাচ্ছি, 4 প্লাস সামথিং ডিবি পর্যন্ত, বাট নেগেটিভ গেইন, সুতরাং গেইন খুব ভালো নয়, গেইনও ভালো নয়, বলা যেতে পারে সে অ্যান্টেনা হিসেবে কাজ করবে না। বাট আমরা এভাবে এফিসিয়েন্সি এবং গেইন নির্ণয় করব। থ্যাংকস ফর ওয়াচিং।